এই গরমে পুজোর টাইমে যদি একটু হালকা পাতলা শাড়ি পরা যায় তাহলে তার থেকে মন্দ আর কিছু হয় না। আর তার সাথে যদি থাকে একটা হ্যান্ডলুমের মধ্যে একটা খুব ভালো ডিজাইনের শাড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। তো যেমন বলা তেমন কাজ, আজকের সপ্তমীর লুকটা আমি এইভাবে ক্রিয়েট করব। একটা হ্যান্ডলুম শাড়ি পরবো আর কোথাও যাওয়ার আগে বিছানার অবস্থা তো এরকমই থাকে। তো আজকের লুকটা কেমন লাগছে তোমরা আমাকে প্লিজ জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।